একটা HCF and LCM এর একটা কোশ্চেনটা দিয়েছে যে সাম অফ টু নাম্বারস ইজ 528 and their HCF is 33, find such pairs of numbers। কতগুলো সেরকম সংখ্যা হতে পারে, ঠিক আছে। তো এইগুলো, এই কোশ্চেনগুলো খুবই এসএসসি জিডির জন্য খুবই ইম্পর্টেন্ট, আমাদের প্র্যাকটিস করে রাখতে হবে। তো এইরকম কোশ্চেনের জন্য আমাদেরকে একটা ফর্মুলা মনে রাখতে হবে। ফর্মুলাটা হচ্ছে যে সাম অফ নাম্বারস মানে সাম বাই HCF is equal to sum of their ratios তাহলে এখানে এটা ফর্মুলায় ফেললে 528 কে যদি আমি 33 দিয়ে ভাগ করি তাহলে কত আসবে? আচ্ছা 3 দিয়ে কাটবে, 3 11 33, 3 1 3, 3 7 21, 3 6 18, 11 দিয়ে কাটবে, 11 1 11, 6 11 66, তাহলে এখানে 16 আসছে, তাই তো 16। অতএব পেয়ার্সগুলো কি হতে পারে না 1:15, 2:14, 3:13, 4:12, 5:11, 6:10, 7:9, 8:8। এবারে আমাদেরকে দেখতে হবে যে যেই রেশিওগুলো কোপ্রাইম নাম্বার নয় সেগুলো বাদ হবে, ঠিক আছে। অতএব এটা কোপ্রাইম নাম্বার, এটা ঠিক আছে, একটা পেয়ার হলো, এটা হবে না, কাটাকাটি চলে যাবে, এটাও হবে, এটা হবে না, কাটাকাটি যাবে, এটাও হবে, এটা হবে না, এটাও হবে, এটা হবে না। তাহলে টোটাল কটা হলো? 1 2 3 4। তাহলে ফাইন্ড সাচ পেয়ারস অফ নাম্বারস মানে 4টে এরকম সংখ্যা হতে পারে। সিম্পলিফিকেশন দিয়ে দিতে পারে। তাহলে এইটাকে সলিউশন করার জন্য আমাদের কি করতে হবে? লং প্রসেস যদি করে থাকি তাহলে এটাকে লিখবো 999 প্লাস 995 বাই 999 ইন্টু 999। ওকে, এটা হয়ে যাচ্ছে, গুণ করলে এটা ছোট করলে যে 999 ইন্টু 999 প্লাস 995 বাই 999 ইন্টু 999। ওকে, তাহলে এটাকে গুণ করা আমাদের কাছে কঠিন হচ্ছে। এটা করব কি না 1000 মাইনাস 1 গুণিত 999 যুক্ত 995 বাই 999 ইন্টু 999। এগুলোকে এতক্ষণ না লিখে এটা কেটে দাও, তাহলে এটা আসবে 999 3টে 0 মাইনাস 999 হলো প্লাস 995। ওকে, তাহলে এই মাইনাস 999 আর 995 এটা আসবে তোমার, প্রথমে এটা লিখে নিই 999 3টে 0 মাইনাস 4। ওকে, অর্থাৎ 4 বাদ দিয়ে দেবো, 4 কে 10টা 6 হাতে 1, 1 কে 10টা 9 হাতে 1 কে 10টা 9 হাতে 1 করে 9, 8 9 9। অ্যান্সার আসছে এটা।